আসসালামু আলাইকুম বিয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর হিমেল মার্ট থেকে আরেকটা নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হয়েছে। সেটা হচ্ছে প্রোডাক্ট হচ্ছে অসম্ভব ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা যারা নিতে যাচ্ছেন এটা হচ্ছে নতুন একবারে একটা কালেকশন। এটা হচ্ছে রিসেন্টলি বাংলাদেশে, এটা হচ্ছে নতুন একবার রিসেন্টলি কালেকশন। এই প্রোডাক্টটা যারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই হিমেল মার্টের সাথে যোগাযোগ করেন। এটার মধ্যে কী কী ফিচার থাকছে সেটা ওইখানে দেওয়া আছে। এটা হচ্ছে 2000 ওয়াটের মধ্যে 2300 ওয়াট পর্যন্ত হচ্ছে ফাস্ট ড্রায়ার। এটা অনেক দ্রুত ড্রাই হবে এটা। আর এটার ফিচারগুলো হচ্ছে এটা অসম্ভব ভালো লাগার মতো একটা প্রোডাক্ট। যারা যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন তাদের এই প্রোডাক্টটা অবশ্যই নিতে পারেন, আর খুবই ভালো হবে। আর এটা ব্র্যান্ড সম্পর্কে কী বলবো, প্যানাসোনিক তো ওয়ান অফ দ্য বেস্ট ব্র্যান্ড, সবাই এটা একবারে ইজিলি পাবে নিতে পারে। থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং চমৎকার। এটা হচ্ছে দ্বিতীয় কারো কাছে পাবেন না এমন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে অ্যাভেলেবেল আমাদের এখানে পেয়ে যাবেন। যারা যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্ট অবশ্যই পারচেস করে নিয়ে যেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনি ওইখানে নক করেও প্রোডাক্টটা নিতে পারবেন। যত আনকমন প্রোডাক্ট ইনশাল্লাহ সবগুলো নিয়ে আবারও হাজির হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হিমেল মার্টের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।